আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের ইচ্ছায় বেশ ভালো আছি। ডেইলি লাইফস্টাইলের আরো একটি নতুন ব্লগে আমি নাইমা আপনাদের সবাইকে ওয়েলকাম করছি। আজকের ব্লগটি আমি সকাল 11টা থেকে শুরু করেছি আরকি। রান্না-বান্না অলরেডি আমি বসিয়ে দিয়েছি। আর সকালের নাস্তা ব্রেকফাস্ট করা হয়েছে, সেগুলো আর কিছুই শেয়ার করা হয়নি। তো রান্নাটা বসিয়ে আমি এখানে কিছু কাপড় জমে গিয়েছিল, সেই কাপড়গুলোকে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে বেডশিট। তো গতকালকে উঠিয়েছিলাম আর দেওয়া হয়নি। যদিও বাইরে বৃষ্টি হচ্ছিল, তারপরও ভাবলাম যে দিয়ে দেই। মানে 80% তো ড্রাই হয়ে যাবে। আজকে একটু সকাল সকালে কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি আজকে আমার ওয়াশিং মেশিনটাকে একটু ডিপ ক্লিন করব। আমি কিভাবে আমার ওয়াশিং মেশিনটাকে ডিপ ক্লিন করি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, আশা করছি আপনাদের কাছে একটু হলেও উপকৃত হবেন। তো মোটমাট 1 ঘন্টা 4 মিনিট সময় লাগবে আমার কাপড়গুলো ওয়াশ হতে। তো রান্নাঘরে চলে এসেছি আর এখানে মলা মাছ রান্না করছি আজকে। তো মলা মাছটাকে আগেই ভেজে নিয়েছি। অন্য চুলাতে আমি মুরগির মাংস রান্না করব, তো তার জন্য আর কি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আর আজকে মুরগির মাংসটা একটু অন্যরকম ভাবে রান্না করছি। তো এখানে সরিষার তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এদিক থেকে আমার মলা মাছ যে রান্না করব তার পানিটাও বলক এসে পড়েছে। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দেশি মুরগি আমি কিভাবে রান্না করি আর সেই প্রসেসিংটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেশি মুরগি রান্নার জন্য আমার এখানে একটা মশলা তৈরি করে নিতে হবে। তো তার জন্য এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া নিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো আসলে যার যার পরিমাণ মতোই নিতে হবে, কারণ যে যেরকম পরিমাণে মুরগি রান্না করবে সেই রকম পরিমাণে নিলেই ভালো হয়। তো আমি আজকে একটা মুরগি রান্না করব, তো তার পরিমাণ মতোই নিয়ে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো স্বাদ মতো আর কি লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি মাংসের যে মশলা, প্যাকেট মশলা পাওয়া যায় সেই মশলা হাফ চা চামচ। এখন একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালো মতো মিক্স করে নিব। এভাবে যদি মশলাটাকে একটু পেস্টের মতো করে নেওয়া হয় তাহলে কিন্তু মাংসের যে গ্রেভিটা কিন্তু অনেক ভালো আসে আর বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায়। তো পেঁয়াজটা যে ভাজতে দিয়েছিলাম তার মধ্যে আমি মশলা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো মতো কষিয়ে নিব। আর যে বাটিটা আমি মেখেছিলাম আর কি মশলাগুলো, সে বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি ভালো মতো এখন কষিয়ে নিব। তো যখন একটু ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি, এলাচ, দারচিনি আর তেজপাতা। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা মাংসটা। তো এখানে একটা দেশি মুরগি আছে। তো এই মাংসটাকেও মশলার সাথে ভালো মতো কষিয়ে নিতে হবে। একই রান্না যদি প্রতিদিন করা হয় খেতে কিন্তু তেমন ভালো লাগে না। তো একই জিনিস দিয়ে যদি রান্না বান্নাগুলো একটু অন্যরকম ভাবে করা যায় তাহলে কিন্তু টেস্টটা একটু চেঞ্জ হয় আর খেতেও ভালো লাগে। এদিক থেকে আমার মলা মাছটা রান্না হয়ে গেছে। আমি কিছু ফ্রোজেন করা ধনিয়া পাতা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। ফ্রেশ পাওয়া গেলে ভালো লাগতো, ফ্রেশ যদি দিতে পারতাম ধনিয়া পাতা তাহলে ভালো লাগতো বেশি। তো এখন যেহেতু নেই, ফ্রোজেনটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। এদিক থেকে মাংসটাও কষানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে আমি আরো কষিয়ে নিব মাংসটাকে। দেশি মুরগিটা যেহেতু একটু শক্ত হয়, তো ভালো মতো কষিয়ে নিলেই মজা লাগে খেতে। রান্না হতে হতে আমি আমার ওয়াল যে শোকেসটা আছে সেটা একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে একজন ভিউয়ার্স আমার সাব্বির রহমান আইডি থেকে আমাকে কমেন্ট করেছিলেন যে আমি যেন আমার ওয়াল শোকেসটা একটু ভালো মতো দেখিয়ে দেই। তো ভাইয়া না আপু আমি আসলে বলতে পারবো না, নাম দেখে মনে হচ্ছে যে ভাইয়া। তো যেই হন আমি আমার ওয়াল শোকেসটা আপনার জন্য একটু দেখিয়ে দিচ্ছি ভালো মতো। তো আমার 2টা ওয়াল শোকেস আছে, এটা হচ্ছে আমার নিজের বানানো আর আরেকটা হচ্ছে আমার বাসায় আমি যেখানে থাকি সেখানে আগে থেকে ওয়াল অ্যাটাচড করা আর কি। তো সেটাও আমি আপনার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। আমি কোনটা আপনি দেখতে চাচ্ছেন আমি আসলে বুঝতে পারিনি, তো তার জন্য আমি 2টাই দেখিয়ে দিয়েছি।
আশা করছি আপনি দেখে নিবেন। তো এদিক থেকে মুরগি রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর একটা আলু দিয়েছিলাম সেটা স্কিপ হয়ে গেছে। আর আমি মুড়ি ঘন্ট করে নিয়েছি রুই মাছের মাথা দিয়ে। সে রান্নাটা আর শেয়ার করলাম না আজকে, আর রেসিপিটাও আর শেয়ার করা হয়নি। এখন প্রায় 3টার মতো বাজে, আমরা দুপুরের খাবার খেয়ে নিয়েছি। তো তার অনেকক্ষণ পরই আমি আমার এই ওয়াশিং মেশিনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওয়াশিং মেশিনের ভিতরে এভাবে রাবারের মতো আছে, তো সেই রাবারগুলোতে কিন্তু অনেক ময়লা জমে থাকে। যেহেতু সবসময় পানি ব্যবহার করা হয়, পানির কাজ আর কি, তো পানির ময়লাটা এর মধ্যে কিন্তু জমে থাকে। তো এই ছিদ্রগুলোর মধ্যে চুল, তারপর সুতা এগুলো আটকে থাকে, তো হাত দিয়ে একটু বের করে নিচ্ছি যতটুকু আর কি পারছি। আর এই রাবারগুলোকে আমি একটা রুমাল দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিব। আমার এই ওয়াশিং মেশিনটা কিন্তু অটো ড্রাম ক্লিনিং হয়, তো আগে হাত দিয়ে একটু ওয়াশ করে নিচ্ছি, তারপর আমি অটো ড্রাম মোডে আর কি ক্লিন করে নিব। অনেকে আমার এই ওয়াশিং মেশিনের প্রাইসও জানতে চেয়েছেন। তো আমার ওয়াশিং মেশিনটা হচ্ছে 63,000 টাকা দিয়ে কিনেছিলাম আমি। এখন নিচের সাইডে একটা জায়গা আছে, সেই জায়গাটা থেকে হচ্ছে ড্রেনেজ সিস্টেম। নিচের এই জায়গাটাকেও 1 মাস 15 দিন পর পর ক্লিন করে নিতে হয়। যে যেরকম ব্যবহার করে ওয়াশিং মেশিনটা তার উপরে আর কি নির্ভর করে। তো আমি প্রায় 1 মাস হয়ে গেছে ক্লিন করা হয় না আমার। তো এটা এন্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে খুলে নিতে হয়। আর নিচে একটা কাপড় বিছিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে এখান থেকে একটু পানি বের হয় যখন এই মানে খোলা হয় আর কি। তো দেখতেই পাচ্ছেন খুব বেশি ময়লা হয়ে গিয়েছে। তো এটাকে এখন ভালো মতো সাবান দিয়ে পরিষ্কার করে নিব। আর ভিতরের যে পাইপটা সেটাও আমি ভালো মতো রুমাল দিয়ে পরিষ্কার করে নিব। তো রুমাল দিয়ে আমি একদম হাতটা ভিতরে দিয়ে দিয়েছি, আর ভিতর থেকে দেখতেই পাবেন যে কি পরিমাণ ময়লা হয়ে গেছে। আর এখান থেকে হয়তো বা এই লাইনটা যদি আটকে যায়, আর ভিতরের ড্রামটাও কিন্তু তেমন ঘুরে না, তো এর জন্য এই লাইনটাকে ভালো মতো পরিষ্কার করে নিতে হয়। যখন আর কি ময়লা হয়ে যায় বেশি তখনই পরিষ্কার করে নিতে হয়। তো এই তো আমি ক্লিন করে নিয়ে এসেছি, এখন এটাকে আমি ভালো মতো আবার সেট করে দিব। তো যেই অংশটা একটু ধারালো আর কি, সেই অংশটা ভিতরের দিকে দিয়ে তারপর এটাকে আবার ক্লকওয়াইজ ঘুরিয়ে মানে সেট করে দিতে হয়। তো আমি এভাবে ক্লকওয়াইজ ঘুরিয়ে সেট করে দিচ্ছি। আমার এই ওয়াশিং মেশিনটা হচ্ছে ফ্রন্ট লোডিং। তো এই তো বাহিরের সবকিছু ক্লিন করা হয়ে গেছে। এখন আমি ড্রামটা যে ভিতরের সেটা ক্লিন করে নিব। সেটা হচ্ছে ইকো ড্রাম ক্লিন দিয়ে আমি ক্লিন করে নিব। ইকো ড্রাম ক্লিন দিয়ে ক্লিন করলে ভিতরের যে ছিদ্রগুলো আছে সেখানে তো আসলে পরিষ্কার করা সম্ভব না, তো এটা দিয়ে কিন্তু খুব ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। আর 1 ঘন্টা 59 মিনিট, মানে প্রায় 2 ঘন্টা সময় লাগবে এই ক্লিনিংটা হতে। অটোমেটিক কিন্তু এটা পানি নেওয়া শুরু হয়ে গেছে, আর এখানে কোনো সাবান কোনো কিছু ডিটারজেন্ট ইউজ করা যাবে না তখন। এটাই ভিতর থেকে পানি, গরম পানি, ঠান্ডা পানি সব মিক্স করে নিয়ে তারপর ক্লিন হয়ে যাবে। এই তো কি পরিমাণ ময়লা বের হচ্ছে। এটা কিন্তু রাবারের ভিতরে যে ময়লাগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে বের করে নেয়। অনেক ময়লা বের হয়েছে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। মেশিনটা ক্লিন হতে হতে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু হলেও ভালো লাগে, তো প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিও যদি দেখতে চান, আর আমার এই ডেইলি লাইফস্টাইল ব্লগের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন তো আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আলবিনাকে দিক থেকে আমি একটা তরমুজ কেটে দিয়েছি, তো মাশাল্লাহ আমার মেয়েটা অনেক পছন্দ করে তরমুজ।
আর এদিক থেকেও আমার ওয়াশিং মেশিনটা একদম ক্লিন হয়ে গেছে। আমি এখন ভিতরটা খুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বাহিরটাও আমি ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আর এই তো ভিতরের ড্রামটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে আর একদম ঝকঝকে লাগছে দেখতে। আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী আরেকটা কন্টেন্ট তৈরি করতে খুব বেশি উৎসাহিত করে। সব মিলিয়ে এই ছিল আমার আজকের ব্লগের কোথাও যদি কোনো ভুল ত্রুটি কিছু করে থাকি তো প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা হবে পরবর্তী নতুন আরো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।